চুপচাপ ভালোবাসার নাম ছিলাম আমি। একটি আত্মমগ্ন উপলব্ধির গল্প। আমি কখনো ভাবিনি একটা সম্পর্ক শেষ হয় শুধু ভালোবাসা ফুরিয়ে গেছে এই অজুহাতে। ভাবিনি ভালোবাসা দিয়ে, সোনয় দিয়ে, আমার সবচেয়ে অমূল্যটুকু দিয়ে একদিন এমন একটা জায়গায় এসে দাঁড়াব যেখানে আমার অস্তিত্বটাই অপ্রয়োজনীয় হয়ে উঠবে। সে আমার নীরবতা বুঝবে এ আশায় ছিলাম। আমি চুপ থাকতাম, বলতাম না কষ্টগুলো। ভেবেছিলাম সে বুঝবে আমার চুপ করে থাকা মানে আমি রাগ করি না, কেবল অপেক্ষা করি। ভেবেছিলাম সে জানবে আমি কাঁধ বাড়িয়ে দিলে সেটি আমার দুর্বলতা নয়, ভালোবাসা থেকে আসা এক নীরব প্রতিশ্রুতি। কিন্তু না, সে বুঝেনি। সে আমার সহ্য শক্তিকে অভিনয়, আমার ভালোবাসাকে দুর্বলতা আর আমার নিঃশব্দতাকে অহংকার ভাবল। একসময় নিজেকে প্রশ্ন করতেই হল, আমি কি ভালোবাসছিলাম, নাকি নিজের অস্তিত্বটাকেই হারিয়ে ফেলছিলাম ধীরে ধীরে? ভুল মানুষ, ভুল সময়, ভুল ভালোবাসা। একদিন হঠাৎ করেই বুঝে ফেললাম আমি আসলে সেই ভুল মানুষটির জন্য সব কিছু দিয়েছি যে আমাকে কখনোই গুরুত্ব দিয়ে দেখেনি। সে অভ্যস্ত হয়ে গিয়েছিল আমার আছেতে, তাই আমার অনুপস্থিতিও কোনো শূন্যতা তৈরি করেনি তার জীবনে। আমি যেন একটা সহজলভ্য অনুভব হয়ে উঠেছিলাম, একটা কমন কম্প্যানিয়ন, যাকে হারালেও কিচ্ছু যায় আসে না। ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়। ভুল মানুষের জন্য নিজের সমস্তটা ঢেলে দেওয়া কখনো বড় মন নয়, তা নিজেকে একটু একটু করে শেষ করে ফেলার এক নীরব আত্মঘাতী পথ। ভেবেছিলাম ভালোবাসা মানে সব কিছু দিয়ে দেওয়া। আজ জানি ভালোবাসা মানে শুধু দেওয়া নয়, যথার্থভাবে গ্রহণও। আজ আমি নিজেকে একটা প্রতিশ্রুতি দিলাম। আমি ঠিক করলাম আর কারো জন্য নিজেকে হারাবো না, আর চুপ করে স্যাক্রিফাইস করব না। আর নয় সেই বোকার মতো ভালোবাসা যেখানে আমি একা রক্ত মেখে গোলাপ আঁকব। জীবন ছোট, এই অল্প সময়টুকু রাখব কেবল তাদের জন্য যারা আমার চোখের ভাষা পড়ে নিতে পারে, যারা চুপ করে থাকলেও পাশে বসে বলে, তুমি আসলে ভালো আছো তো? যারা শুধু ভালোবাসে না, ভালোবাসার দায়িত্বটাও নেয়। তুমি যদি আমার মতো হও, তবে জেনে রেখো তুমি একা নও। তুমি ভুল করনি, তুমি কেবল একজন ভালো মানুষ ছিলে ভুল জায়গায়। এখন সময় এসেছে নিজেকে ফেরানোর। নিজেকে বোঝো, ভালোবাসো, কারণ যারা তোমার চোখের ভাষা বোঝে না, তারা তোমার জীবনের গল্পের পাতায় থাকার যোগ্যতাই রাখে না। ভালোবাসা শুধু তার প্রাপ্যরাই বোঝে। ভুল মানুষের জন্য ভালো থাকা মানে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। আর তুমি সেই আলো, যে আলো ভুল দেয়ালে পড়ে নষ্ট হয়েছিল, এখন তুমি নিজের ভেতরের দেয়ালটায় আলো ফেলো, নিজেকে ফেরাও।